হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। বিকেলের চা দিয়ে শুরু করলাম আজকের এই ভিডিওটা। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, দেখতেই তো পেলে। যা বৃষ্টি, তার সঙ্গে এই চাটা খুব জমে যাবে। রিমঝিম ধারাতে ছায় মন হারাতে। জানি গলাটা খুব বাজে, ফাটা বাঁশ, তাও করলাম। বৃষ্টি দেখে আর লোভ সামলাতে পারলাম না। বৃষ্টি দেখলে অনেক গানই ইচ্ছা করে মনে মনে, যে বৃষ্টি বৃষ্টি করে গানটা করি। যাকে বৃষ্টির এই যে টিপ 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 করে যেটা ফোঁটাগুলো পড়ছে, খুব স্বস্তি লাগছে। প্রচণ্ড গরম ছিল আজকে সারাটা দিন, প্রচণ্ড গরম। আর তাও মনে হচ্ছে সামনেই পুজো চলে এসেছে, তাও কেন বৃষ্টি পড়ছে। যারা শপিং করছে তাদের খুব কষ্ট হচ্ছে। তো তাও একটু তো বৃষ্টির একটু দরকার, ঠান্ডাও হবে। আর চাষিরা চাষ করছে, তাদেরও একটুখানি উপকার হবে হয়তো। তাদের জন্যই তো সব কিছু, তাই না? বৃষ্টির ফোঁটাগুলোর জন্য দেখতে আরও সুন্দর লাগছে, যেন এক একটা ফোঁটা এক একটা কিছু বলছে, টিপ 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 করে। যাকে বিকেলটা গড়িয়ে সন্ধে প্রায় হতে চললো। খুবই ভালো লাগছে এই বৃষ্টিটা হয়ে, কিন্তু বাইরে বেরোনো ছিল না। আজকে একটু বাইরে বেরোনোর ছিল, তো আমি বেরোতে পারলাম না। ঠিক আছে, তাও বৃষ্টিটা হোক, বৃষ্টিটা চাইছি। এবার বিকেলে চা দিয়ে শুরু করেছি। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে আশা করি। গুড ইভিনিং ফ্রেন্ডস। ব্লগটা সন্ধে প্রায় 6টা বেজে গেছে, এখন থেকে স্টার্ট করলাম। সারা বিকেল বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আর বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি, বজ্রপাত। যেমন গরম তেমন বৃষ্টি। আর এই যে চা নিয়ে বসেছি, চা খাওয়া নয়, সঙ্গে পাঁপড় আছে। আর তার সঙ্গে রয়েছে এই যে লেরুয়া, যেটাকে বলে, কি বলে জানি না, এটাকে লেরুয়া টাইপেরই এরকম দেখতে। এগুলো দেখে চা খেতে খুব ভালো লাগে আমার। অরিন কথা যে অরিনের কমপ্লেন নেই, অরিন চা নেয়নি, তো ওর সঙ্গে পাঁপড় ভাজা চালিয়ে দিয়েছে। সেখানে যখন আমাদের ওই কালো একটা স্পট পড়ে যায়, যেমন ধরো একটু গলার পিছনে ঘাড়ের দিকটা, কিংবা কারো কোমরের জায়গাটাই ওটা, কিংবা কারো কোনো আন্ডারআর্মসে কোনো জায়গায় যদি কালো একটা প্যাচ সেটার জন্য আমরা ভীষণ কী হবে, আদৌ সে জিনিসটা উঠবে কি না, আদৌ সে জিনিসটা যাবে কি না, ভীষণ কেমন অফার যেতে লাগে এটা। ব্যাকলেস যদি কোনো কিছু জিনিস পরা যায়, যেমন ডিপ কোনো ব্লাউজ, কিংবা যদি কোনো, আমি জানি হ্যাঁ আমার ডার্ক সার্কেলস প্রচণ্ড আছে, তো সেটার আমি কোনো সলিউশন এখনো পর্যন্ত পাইনি। তো এটা অনেক দিন থেকে তো চলেই যাচ্ছে, থাকুক, রেখে দিয়েছি নিজের সঙ্গে। মেকআপ করলে ঢাকে আর নাচে তো দেখা যায়, বাকি সময়টা তো ব্ল্যাক চশমা পরে কাটিয়ে দিই। যাকে তো সেই নেই বলা যে ডার্ক প্যাচেস যেখানে যেখানে পড়েছ, সেটার জন্য আমি খুব চিন্তিত ছিলাম। কদিন আগে ফেসবুকে দেখলাম যে ওই চারকোল সোপের জন্য কিছু একটা বলেছিল। চারকোল সোপ আমি চারিদিকে দেখছিলাম,
তো আমি ফ্লিপকার্টেও দেখলাম, তারপরে ভাবলাম যে একটা গ্রুপের মাধ্যমে ফেসবুকে যে জিনিসটা আমি নিই কেমন লাগে দেখি। তো আমি গ্রুপে অর্ডার করেছিলাম প্রায় মনে হয় দিন 15 আগে। সে গ্রুপ থেকে এখন আজ পার্সেলটা আমার কাছে এসেছে, 3-4 দিন হয়ে গেল। এটাকে কি আইসোলেশন, হোম আইসোলেশনে রেখেছিলাম, হাত দিইনি 3-4 দিন। আজকে 3-4 দিন হয়ে গেছে, তো তা ভাবলাম যে একটা আনবক্সিং করি তোমাদের সঙ্গে দেখাই। এখনো পর্যন্ত এটাকে কাটিনি। কাছি লাগবে কি? কাছি লাগবে না, হাতেই হয়ে যাবে। দেখি কি আছে ভিতরে, জিনিসটা কি। হ্যাঁ, আর অবশ্যই যারা ইউজ করবে তার আগে কিন্তু ওরা প্যাচ টেস্ট আগে করে নিও। হ্যাঁ, অন্য কোনো জায়গায় একটা টেস্টটা করে নিও। এর মধ্যে ওমা, একটা নয়, 1, 2 and 3, তিনটে। ওয়াও, এটা তিনটে কিন্তু খুব ভালো জিনিস। তিনটে, এটার দাম আমি কত নিয়েছিল এক্স্যাক্ট আমি তোমাকে বলে দিচ্ছি। এটা আমি ক্যাশ অন ডেলিভারি করেছি কিন্তু 250 মনে হয়। হ্যাঁ 250, এখানে দামটা দেখতে পাচ্ছি। হ্যাঁ তো 250 টোটাল প্রাইস 250। কম্বো 3। আমি তো ভেবেছিলাম একটা সব 250 টাকা, যে তিনটে পাওয়া গেছে। তিনটে। ফার্স্ট এটা একটা এরকম প্যাকেটের মধ্যে আছে। এটা টিপলে আর কোনো আওয়াজ হচ্ছে না, অলরেডি কেউ টিপে দিয়েছে মনে হয়। যাকে তারপর এইভাবে আছে, সুন্দর একটা স্মেল আসছে। দেখি, ব্ল্যাক ব্ল্যাক টাইপের দেখতে, পুরো ব্ল্যাক, পুরো ব্ল্যাক। আর এটা শেপ দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। দেখো খুব সুন্দর একটা শেপ দেওয়া আছে। বাও, দেখতে খুব সুন্দর লাগছে না? গন্ধটা বেশ ভালো লাগছে। একটা সবগুলো খুলে দেবো, মায়া মায়া লাগছে। শেয়ার করি। সেকেন্ডটা হচ্ছে এই একইভাবে এরকমভাবে মোড়া আছে, বেশ সেলো টেপ ভালো করে দেওয়া আছে, তার মধ্যে এটাকে ঢোকানো আছে। ওই যে প্লাস্টিকটা, প্রত্যেকটা ডিজাইন মনে হচ্ছে একই। খুলে লাভ নেই গো, কারণ খুললে সিলটা হয়তো নষ্ট হয়ে যাবে। তো আমি ব্যবহার করি, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব যে এটার রেজাল্ট কেমন। হ্যাঁ, এখন কিছু শেয়ার করব না, কারণ এটা আমি আগে নিজের ওপর করি ব্যবহার, তারপরে আমি তোমাদের কাছে শেয়ার করব। অ্যান্ড থার্ডটাও সেই সেম, আই থিঙ্ক সেম। হ্যাঁ, সেম ডিজাইন, এই সেম ডিজাইন। আমি বুঝতে পারছি এখান থেকে, তোমরা বুঝতে পারছো না। সেম ডিজাইন। তো আমি 250 টাকার মধ্যে তিনটে সোপ পেয়ে গেলাম। জানি না কেমন হবে, রিভিউ তো অবশ্যই দেব। চারকোল তো সবাই জানো, চারকোলের কি কি ফায়দা আছে। তো আমি সেভাবে এখনো পর্যন্ত কিছু জানি না চারকোলের কি ফায়দা, বা সোপটার কি ফায়দা, বা কি লাভ, কি উপকার পাবো। আমি অবশ্যই শেয়ার করব। আমি অবশ্যই শেয়ার করব। আমি এটা দিন 15 ইউজ করি। 15 দিন ইউজ করার পর আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব যে এটার রেজাল্ট কি। আমার মনে থাকবে, আমি ভুলবো না, আমার মনে থাকবে।
মেখে নেওয়ার পর রুটি করব, তরকাটা নামাবো, তারপর তরকাটা করছি। ভাবছো এতটা আটা কেন? আমার না প্রতিদিন আটা মাখতে সত্যি বলছি ভালো লাগে, বিরক্ত লাগে, জাস্ট সত্যি বলছি বিরক্ত লাগে। আটা মাখা কাজটা যে কেন দিয়েছিল কি জানি, আটাগুলি সবাই খেতে পারতো। আটা মাখো, আবার বেলো, আবার রুটি করো, বোরিং কাজ, সত্যি বলছি বোরিং কাজ, করতে হবে। সেজন্য আমি কী করি জানো, একবারে 3-4 দিনের আটা একবারে মেখে রেখে দিই। কত লাগে 3 জনের? 6টা রুটি লাগে হয়তো, কি 7টা রুটি লাগে, যেদিন যেমন খাওয়া। তো সেই জন্য কী করি বলো তো, অনেকগুলো করে মেখে আমি রেখে দিই, যে 3 দিন 4 দিন আরামসে থাকবো, আমাকে 3 দিন 4 দিন আর রুটি মানে লাগতে হবে না। যখন তখন বের করে অরিনের জন্য যখন তখন বের করে একটা করে কিছু করে দিলাম হয়তো, সেজন্য। তো এয়ারটাইট কন্টেনারের মধ্যে ওই লুই করে ওর মধ্যে একটু তেল লাগিয়ে ভালো করে রেখে দিলে খুব সুন্দর থাকে। কে বলেছে খারাপ থাকে গো? খুব সুন্দর থাকে, আর রুটিও দারুণ হয়, খুব সুন্দর হয়। দেখাবো আমি, যতই অতটা ভালো রুটি মানে রুটি পছন্দ, রুটি আটা মাখতে আমার বিরক্ত লাগে। এই যে কি ইচ্ছেই লাগে আটা মাখতে। ব্লগটা সন্ধে
থালাটা এখন আমার থালা হয়ে গেছে, কারণ এই থালার মধ্যে স্পেসটা খুব কম। যেমন দেখো, এই যে এই জায়গাটার মধ্যে ভাত কিংবা রুটি যেমন নিলে হোক, একটুখানি জায়গা, এর মধ্যে স্পেসটা খুব কম, যাতে মানে খাবারটা কম খাওয়া যায়। তো আর এখানে শশা নিয়েছি, আর ভর ভর কে এখানে তরকা নিয়েছি। সবজি যত খাও, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আটা, চাল এগুলো একটু কম করে খেতে হবে। যাকে তরকাটা খেয়ে বলি কেমন হয়েছে। নর্মাল ঘরের তরকা যেমন হয়, খুব সুন্দর। নিজের রান্না নিজের প্রশংসা, তা নয়, সত্যি সুন্দর হয়েছে। এখন আমি ফেস ওয়াশ করার পর এই যে আমি এটা ওয়াওয়ের অ্যান্টি এজিং নাইট ক্রিম, যেটা নো প্যারাবেনস ফ্রি, আর ভালো এটা কোয়ালিটিটা ভালো, টেক্সচারটা ভালো, কি সুন্দর প্রসেস। এটা জাস্ট একটা পাম্প করলে এটাতে বেরিয়ে যাবে, যতটুকু দরকার ততটুকু কোয়ান্টিটির মধ্যে নিতে পারো তোমরা। এটা যারা 30+ বা যারা ভাবছো 30-এ পা দেবে, তো তারা এটা ইউজ করতে স্টার্ট করে দিতে পারো। এটা বেশ ভালো অ্যান্টি এজিং ক্রিম। এই জাস্ট হালকা করে মাসাজ করে নাও and then leave. And just leave. Complete. চুলটায় প্রচন্ড তেল লাগিয়ে দিয়েছে, আগা পাঁচতলা 4টে চুল নিয়ে প্রচুর মাতামাতি করছি, এরকম করা একদম ভালো নয়, ঠিক আছে। তো চুলটা আমি ভিজতে দিয়েছি, খানিকক্ষণ পর এটাকে টেনে টুনে আছড়ে বেনি করে শুয়ে পড়বো, ঠিক আছে, বালিশের উপর কিছু একটা দিয়ে। আর যেটা বলছিলাম যে আজকে সন্ধ্যের ব্লগটা যদি ভালো লেগে থাকে তোমাদের, তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, সাবস্ক্রাইব করো যারা নতুন আমার চ্যানেলে, ঠিক আছে। আর অবশ্যই শেয়ার করো, যদি মনে হয় তো করো, আর তার আগে সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ। এই সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা লাগে না, ঠিক আছে। তো ওকে, গুড নাইট।